আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে একটু চিকেন রান্না করব। একদম ঘরোয়াভাবে তৈরি হবে চিকেনটা। তার মধ্যে একটু নুন আর হলুদ একটু দিয়ে দিয়েছি। একটু লাল লাল হয়ে আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেব। নুন, হলুদ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে, ধনে, একটু গরম মশলা দিয়ে ম্যারিনেট করা রাখলাম চিকেনটা। এবার তেলটার মধ্যে আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দেবো ফোড়নে। আমি আস্তে আস্তে পেঁয়াজটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে মশলাটা দেবো। ঝালটা একটু আমরা কম খাই, ওই জন্য লঙ্কাটা একটু কম করে দিলাম। লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে এই পেস্টটার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা এটা গ্রাইন্ড করে নিয়েছি। হলুদটা দিয়ে দেব। চিকেনটা কষতে কষতে কি হয়, নুনটা ঢুকে যায়। অনেকে কি হয় পরে নুনটা দেয়, কিন্তু আমি একটু আগেই নুনটা দিই। আর একটু কালার আসুক, তারপরে চিকেনগুলো আস্তে আস্তে এটার মধ্যে অ্যাড করব। মশলাটার কালারটা দেখায়, খুব সুন্দর কালার হয়েছে মশলাটা। এদিকে চিকেনটা আমার বেশ নরম নরম হয়ে গেছে, যেহেতু 15-20 মিনিট হলো এটা ম্যারিনেট করা, ওই জন্য চিকেনটা নরম হয়ে গেছে। আমি চিকেনগুলো অ্যাড করব এবার আস্তে আস্তে। ছোটো থেকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কষানোর পরে এই দেখো জল বেরিয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে এটার মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। সাথে আমি কিছু কুচনো পেঁয়াজও অ্যাড করলাম। কুচনো পেঁয়াজটা আমি অ্যাড করি এই কারণে, কারণ আমার বেশ ভালো লাগে কুচনো পেঁয়াজটা আস্তে আস্তে যখন গলে গলে চিকেনটার মধ্যে লেগে থাকে, জিনিসটা খুব ভাল লাগে। ওই জন্য আমি কুচনো পেঁয়াজটা অ্যাড করেছি। আলুটা আমি মিশিয়ে দিয়েছি ঠিকঠাক মতো করে। এরপরে এটাকে মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে আমি আবার কিছুক্ষণ পরে আসছি, দেখবো তারপরে চিকেনটা কতটা হলো। আলুটা চন্দ্রমুখী আলু, ওই জন্য আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর কালারটা দারুণ এসেছে। এরপরে আমি এটার মধ্যে জল অ্যাড করব। এবার জল অ্যাড করছি, যেহেতু চিকেনটা কষা হয়ে গেছে। আমি ঠান্ডা জলই অ্যাড করলাম। চিকেনটাতে আর একটু জল অ্যাড করছি। এবার ঢাকা দিয়ে দেবো চিকেনটা। রেডি চিকেনের লাল ঝোল। আমি প্রায় 10 মিনিট আগে একটু বন্ধ করে রেখেছিলাম চাপা দিয়ে, তারপরে এলাম। দেখো কালারটা দেখো তোমরা, অলমোস্ট রেডি হয়ে গেছে চিকেনটা।